মা, তোমার কি কেউ আসবে? তুমি কি কারো জন্য অপেক্ষা করছো? হ্যাঁ দিদা, আমার একটা ফ্রেন্ড আসবে। তাই বলো? তা তোমার বাড়ি কোথায় মা? এই কাছেই। আপনার তো দেখছি খুব কাশি হয়েছে, খুব কষ্ট হচ্ছেও আপনার। আপনি একটা ওষুধ খেতে পারেন, সাইন আপ এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেড কোম্পানির কফ সিরাপ। ওটা 100% আয়ুর্বেদিক এবং উপকার ছাড়া কোনো অপকার নেই, কোনো সাইড এফেক্ট নেই। ও তাই বুঝি আমি আজ যাব এবং মেডিসিনটা আজই নিয়ে আসবো। থ্যাংক ইউ মোনা, তুমি আমাকে একটা ভালো উপদেশ দিলে, তার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। তোমার অনেক ভালো হোক বাছা।